গাড়ির ভিতরে সব মাল ঢো জাম নে একটা দাঁড়িয়েছিস কিলো ভাই এই যে পানি সামনে আছে ভাই লুচিন দে ভাই 1 মিনিট কষ্ট করে খান খাওয়া শেষ দিতেছি বাংলা নাই দেশে বেশ আপনার করেন ছিল ভাই পানি আছে তো খাবেন আমাদের তো শুধু চিকেনের প্লেট আছে আর তো কোনো কিছু না আমাদের আর যদি খান তাহলে শুধু ডাল দেখা যাবে 30 টাকা চিকেনের প্লেট শো কত লুচি সহ 60 আইটেম পারবে কবে থেকে আইটেম কি পারবো পুলিশে তুলে দিবা যায় না এখন তো দিয়ে দিবে কি জানি না কই এইদিকে বসার অনুমতি নেই শুক্রবার আইটেম বাড়াই তো হাঁস খাসি বট এটা কি দেখবেন ঢাকা ঢাকা 30টা প্লেট সুন্দর করে বসো পানি দিও আর ভাত না জামা এটা কিছু নাই মানুষের খাওয়া লাভ নেই লুচি করে দিব আপনাকে কয়জন প্লেটটা নেও না একটু ধীরে